আপনাদের সবাই স্বাগত। তা আমি আজকে ডিম দিয়ে একটা রেসিপি বানাবো। তা চলুন আমার রেসিপিটা দেখতে থাকবেন, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তা বন্ধুরা, আমার ডিমের রেসিপিতে লাগছে 6টা ডিম, আর লাগবে হচ্ছে লবণ, হলুদ, জিরে, ধনে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর লাগবে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আর সর্ষের তেল, আর এই তেজপাতা, আর হচ্ছে গরম মশলা। তা চলুন ডিম ডিম আমি সেদ্ধ বসিয়ে দিই। বন্ধুরা, উনুন আমি ধরিয়ে দিয়েছি, এবার আমি কড়াই চাপিয়ে নেব। এটা দেবো জল। বন্ধুরা, ডিমগুলো আমি সিদ্ধ দিয়ে দিচ্ছি, কেননা ঠান্ডা জলে ছাড়তে হবে, গরম জলে ছাড়লে পটাশ করে ফেটে যাবে। এবার দেবো অল্প লবণ, অল্প লবণ দেবো, তাহলে ডিমগুলো আর ফাটবে না। আদা, পেঁয়াজ, রসুনটা কেটে নিচ্ছি, এই রসুন আমি ছুলে নেব। পেঁয়াজ কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কাটাকুটি হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। এবার আমি বেটে নেব আমি এই শুকনো লঙ্কা, আর নেব কাঁচা লঙ্কা, আর নেব জিরে, আর নেব কাটা আমি ধনে, আর নেব কাটা গোলমরিচ, নিয়ে আমি একসঙ্গে বেটে নেব। আদা, রসুন একসঙ্গে বেটে নেব। এবার গরম মশলা বেটে নেব। পেঁয়াজ আমি বেটে নেব।
অল্প দেবো বেটে, আর অল্প দেবো আমি গোটা। বন্ধুরা, পেঁয়াজ, ডিমের কারিতে পেঁয়াজটা একটু বেশিই লাগে। বাটাবুটি আমার কমপ্লিট। বন্ধুরা, ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, ডিমগুলো আমি এখন ছুলে নেব। এইভাবেও হয়। এরকমভাবে ডিম চললে ডিম কোনোটা খারাপ হবে না। বন্ধুরা, এই ডিম ছোলাটা আমি ছেলের কাছে শিখেছি। আমার ছোলা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো একটু এটা দিয়ে একটু ফুটো করে নেব, তাহলে মশলাগুলো ভালো ঢুকবে। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার দেবো সর্ষের তেল দিয়ে আমি ডিমগুলো ভেজে নেব। আগে ডিমে অল্প আমি লবণ দিয়েছি, এবার দেবো হলুদ দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াই গরম হয়ে গেছে, মানে তেল গরম হয়ে গেছে, আমি ডিমগুলো ছেড়ে দেবো। একে একে ডিম আমি ছেড়ে দিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। বন্ধুরা, আর আমি তেল দিলাম না, এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দেবো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দেবো আমি লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার দেবো টমেটো, পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হবে তারপরে মশলাটা দিতে হবে। দেখুন পেঁয়াজের কালারটা অন্যরকম হয়ে গেছে, এবারে ওই মশলাগুলো দিয়ে দেবো। দেবো আমি বেটে রাখা যে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজ। এবার দেবো আদা রসুন, এটা আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আছে গোলমরিচ, এগুলো একসঙ্গে বাটা। এবার আমি বন্ধুরা জিরে ধনে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে ছিল, এটা আমি দিয়ে দিচ্ছি। লবণ তো দেওয়া আছে, এবার আমি দেবো হলুদ।
এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প, এটা একটু কালার হওয়ার জন্য দেবো। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দিচ্ছি আমি। এবারে ডিমগুলো ভেজে রাখার ডিমগুলো আমি দিয়ে দেবো। ডিমের কারি আমার হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে দেবো। বন্ধুরা, কারি আমার রেডি, এবার আমি নামিয়ে দেবো, নামিয়ে দেবো। বন্ধুরা, দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে দেবো। তো বন্ধুরা, দেখুন ডিমের কারিটা কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এরকমভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর এই ডিমের কারিটা শুধু ভাত দিয়ে না, এটা যদি রুটি দিয়ে খান, রুটি দিয়েও ভালো লাগবে। রুটি বলুন, পরোটা, যে কোনো কিছুর সঙ্গে এটা ভালো লাগবে। তো আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি প্রেস করবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও রেসিপি আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে। তো মায়ের একটু শরীরটা খারাপ লাগছে বলে মা ঘরে চলে গেল, আর রান্নাটা কন্টিনিউ করতে পারলো না। তো আমি বলে দিলাম, কিছু মনে করবেন না। তো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা। সবাইকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ।